আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি। আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি। চলি পলি মাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে। ১৩০০ নদী সুধায় আমাকে কোথা থেকে তুমি এলে। আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে। আমি তো এসেছি সওদাগরের ডিঙার বহর থেকে। আমি তো এসেছি কৈবর্তের বিদ্রোহী গ্রাম থেকে। আমি তো এসেছি পাল যুগ নামে চিত্রকলার থেকে। এসেছি বাঙালি পাহাড়পুরের বৌদ্ধ বিহার থেকে। এসেছি বাঙালি জোর বাংলার মন্দির বেদি থেকে। এসেছি বাঙালি বরেন্দ্র ভূমে সোনা মসজিদ থেকে। এসেছি বাঙালি আউলে বাউলে মাটির দেউল থেকে। আমি তো এসেছি সার্বভৌম বারভূঁইয়ার থেকে। আমি তো এসেছি কমলার দিঘি মহুয়ার পালা থেকে। আমি তো এসেছি তিতুমির আর হাজি শরীয়ত থেকে। আমি তো এসেছি গীতাঞ্জলি ও অগ্নিবীণার থেকে। এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে। এসেছি বাঙালি জয়নুল আর অবন ঠাকুর থেকে। এসেছি বাঙালি রাষ্ট্রভাষার লাল রাজপথ থেকে। এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে। আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে। আমি যে এসেছি ৭১-এর মুক্তিযুদ্ধ থেকে। এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে। শুধাও আমাকে এত দূর তুমি কোন প্রেরণায় এলে। তবে তুমি বুঝি বাঙালি জাতির ইতিহাস শোনো নাই। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। একসাথে আছি, একসাথে বাঁচি, আজও একসাথে থাকবই। সব বিভেদের রেখা মুছে দিয়ে সাম্যের ছবি আঁকবই। পরিচয়ে আমি বাঙালি, আমার আছে ইতিহাস গর্বের। কখনোই ভয় করি না কো আমি উদ্যত কোনো খড়গে। শত্রুর সাথে লড়াই করেছি, স্বপ্নের সাথে বাস। অস্ত্রেও শান দিয়েছি যেমন, শস্য করেছি চাষ। একই হাসি মুখে বাজায়েছি বাঁশি, গলায় পড়েছি ফাঁস। আপোষ করিনি কখনোই আমি, এই হলো ইতিহাস। এই ইতিহাস ভুলে যাব আজ, আমি কি তেমন সন্তান। যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান। তারই ইতিহাস প্রেরণায় আমি বাংলায় পথ চলি। চোখে নীলাকাশ, বুকে বিশ্বাস, পায়ে উর্বর বলি। এ যাত্রা বেঁচে গেলে ভীষণ করে বাঁচব। সবাইকে জড়িয়ে ধরে অনেক করে কাঁদব। এ যাত্রায় রেহাই যদি পাই, অন্যের কথা ভাবব। যার যেখানে অংশ আছে, হিসেবগুলো চুকিয়ে দেব। একাকী নীড়ের ছানা দুমুঠো খেলো কিনা খবর নেব। এ যাত্রায় বেঁচে যদি যাই, অন্যদের আগে বাঁচতে দেব। ঘর থেকে বেরিয়ে প্রথম নদীর কাছে ক্ষমা চাইব। বন পাহাড় আর সাগর দেশে বিনয় হেসে নত হব। এ যাত্রায় বেঁচে গেলে আমি ঋণ না হয়ে পরিশোধ হব। আর হব না অহংকারী, আর হব না রাস ভারী। থামিয়ে দেব লোভ লালসার রাহাজানি, ধর্ম নিয়ে মহাজনী। পবিত্র প্রাণের ইবাদত হব। এ যাত্রায় বেঁচে পড়তে গেলে মানুষের তরে মানুষ হব। নতুন করে স্কুলে যাব, কলেজে যাব, ফুচকা খাবো, বন্ধুদের নিয়ে আড্ডা দেব, হাসিগুলো ছড়িয়ে দেব। ঘুড়ি উড়াবো রং বেরঙ্গের, নৌকা হব মুক্ত পালের। এ যাত্রায় বেঁচে যদি যাই, দুর্বলের কাছে আর জম হব না। হরিণ ঘাতক তীর হব না,
অসৎ পথের ভিড় হব না। সত্যি যদি রেহাই পাই, বেঁচে যদি যাই এই যাত্রায় একটি বার, যত অন্যায় পুষিয়ে দেব, যত হিংসা মিটিয়ে দেব। বাড়ি ফিরলে এবার মায়ের শাড়ির আঁচল হব, বউয়ের চোখের কাজল হব, ছেলের কাছে ঘোড়া হব। আর যদি না বাঁচি, যদি হারিয়ে যাই ওই একাকী অন্ধকারের দেশে, অন্তত অন্তত দূর আকাশের চারটি হব, যতটুকু পারি আলো ছড়াবো। মনে আছে সিরিয়ার সেই 3 বছরের ছেলেটির কথা? বোমায় ক্ষতবিক্ষত শরীর নিয়ে মরে যাবার আগে যে বলেছিল, আমি ঈশ্বরকে সব বলে দেব। সে হয়তো ঈশ্বরকে সব বলে দিয়েছে, হয়তো বলে দিয়েছে আমাদের পৈশাচিকতার কথা, আমাদের লোভের কথা, আমাদের অসভ্যতার কথা, আমাদের নির্যাতনের কথা। আমরা মানুষ মেরেছি হাজারে হাজার, আমরা একে অপরকে ধ্বংস করার জন্য মারণাস্ত্র বানিয়েছি লক্ষ কোটি, মানুষে মানুষে বিভেদ বাড়ানোর জন্য তৈরি করেছি নানা গোপন অস্ত্র। সে হয়তো ঈশ্বরকে সব বলে দিয়েছে, সে হয়তো ঈশ্বরকে সব বলে দিয়েছে। বলেছে সেই পাখিটির কথা যে আর আকাশে ওড়ে না, বলেছে সেই আকাশের কথা যে একদিন নীল ছিল, বলেছে সেই বাতাসের কথা যে একদিন নির্মল ছিল, বলেছে সেই পৃথিবীর কথা যে একদিন সবার ছিল। এই সবার পৃথিবীকে আমরা ভাগ করেছি ইচ্ছা মতো, ধর্মের নামে, দেশের নামে, ভাষার নামে মানুষকে দূরে সরিয়েছি। চামড়ার রং দিয়ে, গণতন্ত্রের নাম দিয়ে কেটে টুকরো করেছি আমাদের। সাগর পাড়ে পড়ে থাকা এলান, কুর্তি, কাঁটাতারে ঝুলতে থাকা ফেলানি হয়তো সব বলে দিয়েছি ঈশ্বরকে। ঈশ্বর তার পৃথিবী ফেরত চেয়েছেন এবার। তিনি হয়তো শুনেছেন সব অভিযোগ, তিনি হয়তো শুনেছেন প্রকৃতির আর্তনাদ, তিনি হয়তো শুনেছেন পাখিটির কান্না। একদিন একদিন হয়তো সব ঠিক হয়ে যাবে, কিন্তু কিন্তু আমরা কি সত্যি মানুষ হব? আমি ঈশ্বরকে সব বলে দেব। মানুষ আবার পিছিয়ে গেল গুহাকালে, সভ্যতা যে আটকে পড়েছে ইতিহাস জালে। মানুষ, তুমি শ্রেষ্ঠ নও, কেবল প্রকৃতির অংশ। মুহূর্তে যেমন বিলীন হয় অনেক প্রাণের বংশ, তুমিও হবে বিলীন। যেমন হয়েছে ডাইনোসর, আজকে যদিও ভাঙছ নিরীহ জীবের ঘর। আকাশ এখন মুক্ত, পাখিরা কেমন উঠছে, তোমার তৈরি প্রিয় স্থানে শূন্য তারা ঘুরছে। তুমি এখন গৃহে বন্দী, যেন গুহাবাসী মানব। নেচার তোমায় চেনে বুদ্ধিমান এক দানব। যদি তুমি বাঁচতে চাও গাছের কাছে ক্ষমা চাও, যদি তুমি বাঁচতে চাও নদীর কাছে ক্ষমা চাও, কিংবা চাও যত বনস্পতি হাওয়ার সরল গতি, তুমি হও নত জানো, শ্রদ্ধা জানাও আকাশের প্রতি। সবার উপরে মানুষ সত্য, এই কথা নাও ফিরিয়ে। সব প্রাণের সমান অধিকার, বাঁচবে সবাইকে নিয়ে। আবার মানুষ পিছিয়ে গেল ওই গুহাকালে, সভ্যতার গতি আটকে পড়েছে ইতিহাস জালে।
যা চেয়েছি যা পাবো না। সুনীল গঙ্গোপাধ্যায়। কি চাও আমার কাছে? কিছু তো চাইনি আমি। চাওনি তা ঠিক, তবে কেন এমন ঝড়ের মতো ডাক দাও? জানি না। ওদিকে দেখো, রোদ্দুরের উপর মতো জল, তোমার চোখের মতো দূরবর্তী নৌকো, চতুর্দিকে তোমাকেই দেখা। সত্যি করে বলো, কি চাও আমার কাছে? মনে হয় তুমি দেবী। আমি দেবী নই। তুমি তো জানো না তুমি কে। কে আমি? তুমি সরস্বতী। তুমি সরস্বতী শব্দটির মূল অর্থে যদিও মানবী, তাই কাছাকাছি পাওয়া। মাঝে মাঝে নীরা নামে ডাকি। হাসি পায় শুনে। যখন যা মনে আসে তাই বলো, ঠিক নয়? অনেকটা ঠিক। যখন যা মনে আসে, যখন যা মনে আসে। কেন মনে আসে? কি চাও বলো তো সত্যি, কথা ঘুরিও না। আশীর্বাদ। আশীর্বাদ আমার, না যিনি সত্যি দেবী? তুমিই তো সেই। তুমিই তো সেই টেবিলের ওই পাশে ফিকে লাল শাড়ি, আঙুলে ছোঁয়ানো থুতনি। উঠে এসো, উঠে এসো, আশীর্বাদ দাও। আশীর্বাদে আশীর্বাদে আমাকে পাগল করে তোলো। খিমচে ধরো চুল, আমার কপাল নখ দিয়ে চিরে দাও। যথেষ্ট পাগল আছো, আরো হতে চাও বুঝি? তোমাকে দেখলেই শুধু এরকম, নয়তো কেমন শান্ত শিষ্ট। না দেখাই ভালো তবে, তাই নয়? ভালো মন্দ জেনে শুনে যদি এ জীবন কাটাতুম, তবে সে জীবন ছিল শালিকের, দোয়েলের, বন বিড়ালের, কিংবা মহাত্মা গান্ধীর। ইরি ধানে, ধানের পোকায় যে জীবন। যে জীবন মানুষের। আমি কি মানুষ নাকি? ছিলাম মানুষ বটে তোমাকে দেখারও আগে। তুমি সোজাসুজি তাকাও চোখের দিকে, অনেকক্ষণ চেয়ে থাকো, পলক পড়ে না। কি দেখো অমন করে? তোমার ভেতরে তুমি। সারিসজ্জা খুলে ফেললে তুমি, তার আড়ালেও যে তুমি। সে কি সত্যি আমি, না তোমার নিজের কল্পনা? শোন খুকি, এইমাত্র দেবী বললে। একই কথা। কল্পনার আধার যিনি, তিনিই দেবী। তুই সেই নীরা, তোর কাছে আশীর্বাদ চাই। এ আর এমন কি শক্ত, এক্ষুনি তো দিতে পারি। তোমার অনেক আছে, তোমার অনেক আছে, অনেক আছে। কণা মাত্র দাও। কি আছে আমার, জানি না তো। তুমি আছো, তুমি আছো, এর চেয়ে বড় সত্যি নেই। সিঁড়ির ওপরে সেই দেখা, তখন তো বলনি কিছু। আমার নিঃসঙ্গ দিন, আমার অবেলা, আমারই নিজস্ব শৈশবের হাওয়া শুধু জানে। দেবে কি দুঃখের অংশ ভাগ, আমি ধনী হব। আমার তো দুঃখ নেই। দুঃখের চেয়েও কোনো সুমহান আবিষ্টতা আমাকে রয়েছে ঘিরে, তার কোনো ভাগ হয় না। আমার কি আছে আর কি দেব তোমাকে? তুমি আছো, তুমি আছো, এর চেয়ে বড় সত্য নেই। তুমি দেবী। ইচ্ছে হয় হাঁটু গেড়ে বসি, মাথায় তোমার করতল, আশীর্বাদ। তবু সেখানেও শেষ নেই। কবি নয়, মুহূর্তে পুরুষ হয়ে উঠি। অস্থির দুহাত 10 আঙ্গুলে আঁকড়ে ধরতে চায় সিংহিনীর মতো ওই যে তোমার কোমর। অবোধ শিশু হয়ে মুখ ঘষে তোমার শরীরে, যেন কোনো গুপ্ত সংবাদের জন্য ছটফটানি। পুরুষ দূরত্বে যাও, কবি কাছে এসো। তোমায় কি দিতে পারি? কিছু নয়। অভিমান? নাম দাও অভিমান। এটা কিন্তু বেশ। যদি অসুখের নাম দেই নির্বাসন, না দেখার নাম দেই অনস্তিত্ব,
দূরত্বের নাম দেই অভিমান। কতটুকু দূরত্ব? কি মনে পড়ে? কি করে ভাবলে যে ভুলবো? তুমি এই যে বসে আছো, আঙুলে ছোঁয়ানো থুতনি, কপালে পড়ছে চূর্ণ চুল, পাড়ের নকশায় ঢাকা পা, ওষ্ঠাগ্রে আসন্ন হাসি। এই দৃশ্যে অমরত্ব, এই দৃশ্যে অমরত্ব। তুমি তো জানো না নীরা, আমার মৃত্যুর পরও এই ছবি থেকে যাবে। সময় কি থেমে থাকবে? কি চাও আমার কাছে? মৃত্যু? ছি, বলতে নেই। তবে স্নেহ, আমি বড় স্নেহের কাঙাল। পাওনি কি? বুঝতে পারি না ঠিক। বয়স্ক পুরুষ যদি স্নেহ চায়, শরীরও সে চায়। তার গালে গাল চেপে দিতে পারো মধুর উত্তাপ। ফের পাগলামি। দেখা দাও। আমি তোমায় দেখতে চাই। না। কেন? না। বলো না, কখনো বলো না আর ওই কথা। আমি ভয় পাবো। এ শুধু একদিকের। আমি কে? সামান্য, অতি নগণ্য, কেউ না, কেউ না। তবু এত স্পর্ধা করে তোমার রূপের কাছে। তুমি কবি। তা কি মনে থাকে? বারবার ভুলে যাই। অবুঝ পুরুষ হয়ে কৃপা প্রার্থী। কি চাও আমার কাছে? কিছু নয়, কিছু নয়। আমার দু চোখে যদি ধুলো পড়ে, আঁচলের ভাব দিয়ে মুছে দেবে।